আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। এই সিজনে সুস্থ থাকাটাই আসলে খুব জরুরি, কারণ যেভাবে সকলের জ্বর ঠান্ডার সমস্যা হচ্ছে, এই অবস্থায় আসলে সবারই খুব বেশি কেয়ারফুল থাকা উচিত। এখন লাস্ট 2 দিন যাবত তো আমার খুবই শরীরটা খারাপ, জ্বর ঠান্ডা, মাথা নিয়ে উঠে দাঁড়াতেও পারছি না। এইদিকে আবার পরপর এতগুলো জার্নি করেছি, ময়মনসিং থেকে আবার আমি ঢাকা চলে এসেছি। ঢাকার অবস্থা তো জানেনই, ঢাকা আসতে গেলে জীবনটা বের হয়ে যায় এমন অবস্থা। তো আমি আমার অসুস্থতার সময় এই রং চাটা খেয়ে আসলে অনেক উপকৃত হই, তাই ভাবলাম যেহেতু সিজনাল এই প্রবলেম আছে আপনাদেরও সুবিধা হবে, তাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি আমার প্রয়োজন মতো যতটুকু পানি দরকার তার চেয়ে একটু বেশি পানি ফুটিয়ে নিচ্ছি, কারণ কতটুকু পানি তো শুকিয়ে যাবে এই জন্য। তো ওই ফুটানো হতে হতে আমি কুচি করা আদা এবং লেবু খোসা ছাড়া এই দুটো রেডি করে নিচ্ছিলাম। তো এই ফুটন্ত পানিতেই আমি কুচি করে আদা একটু দিয়ে দিয়েছি এবং লেবু খোসা ছাড়া লেবুরটা আমি দিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল যে আপনার হবে তিতা হয়ে যাবে। তো এই তো পরে চা পাতাটা দিয়ে ওটা যতক্ষণ না ফুটছিল ততক্ষণ আমি আমার মগটা রেডি করে ফেলছিলাম। তো আমার মগে আমি আবারও কিছু আদা, তারপরে লেবুর রস এবং চিনি দিয়ে নিচ্ছিলাম, কিন্তু আসলে চিনি দিয়ে কোনো লাভই হয়নি। আমি কোনো কিছু টেস্টই বুঝতে পারছি না। তো ফুটে যাওয়ার পরে আমি এটা ছেঁকে নিচ্ছিলাম। দেখেন লেবু দেওয়ার কারণে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই কালার দেখতেই শান্তি লাগছিল, আসলে এত সুন্দর একটা কালার আসছে। তো এই তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, এবং আমার এই রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।